হুঁট ফল খাওয়ার উপকারিতা সপ্তম অংশ। সতর্কতা: খালি পেটে অতিরিক্ত হুঁট খেলে হজমের সমস্যা বা অ্যাসিডিটি হতে পারে। ডায়াবেটিস রোগীরা পরিমিতি অনুসারে খাওয়া উচিত। প্রতিদিন 1 থেকে 2 কাপ হুঁটের মিষ্টি জুস যথেষ্ট। এরকম শিক্ষণীয় ভিডিও দেখার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিন।